দেখো বন্ধুরা আমার রেডি হয়ে গেল পার্শে মাছের রেসিপি। তো এবারে উপর দিয়ে একটু সরষের তেল ছড়িয়ে দেব, তারপর একটু ধনেপাতা, বাস রেডি হয়ে গেল আমার। দেখো বন্ধুরা এই যে পার্শে মাছ রান্না করব, এই যে নিয়েছি 6 পিস পার্শে মাছ। আর কী দিয়ে রান্না করবো সেটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে নিয়েছি, দেখাচ্ছি এই যে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে মিক্স করে রেখেছি। তো এখান থেকে আমি 2 চামচ নিয়ে কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি, তারপরে পরে ফিরে আসছি। একটা নুন হলুদ দিয়ে আগে ভেজে নেব। দিয়েছি নুন আর একটু হলুদ, এবারে মাখিয়ে নেব। আর এই দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভালো লাগে, এবারে মাখিয়ে নেব। সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। একবারে দিয়ে দিলাম, এইভাবে পায়ে অনেক জায়গা আছে। দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে সুন্দর, এবার নামিয়ে নিচ্ছি প্লেটে। সুন্দর করে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। কারা কারা পার্শে মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু আমার সোনা বাবা খায় না, কাটা দেখে হয়েছে মাছ ভাজাগুলো। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, কী বলছি দেখো, কালো জিরে। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, পার্শে মাছের কালো জিরে দিলে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেখো পেঁয়াজগুলো সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো। তো এই যে আদা রসুনের পেস্ট করে আছে, এটা অল্প একটু দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে দিয়ে দিচ্ছি, তেল যাচ্ছে। এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, নুন দিয়ে, তারপর দিয়েছি হলুদ, দিয়ে দিচ্ছি অল্প লবণ দিচ্ছি কেন, যেহেতু সর্ষের মধ্যে লবণ দিয়েছি ওই জন্য অল্প দিচ্ছি। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, অল্প দেব লঙ্কার গুঁড়ো, আর কিছু সর্ষের তেল দিয়ে এবারে
সুন্দর করে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে। রাখা যে মশলাটা এটা দিয়ে দিচ্ছি। গরম জল দিয়েছি, ঠান্ডা জলে দেওয়া যায়, কিন্তু আমি একটু গরম জল কড়াই আছে ওই জন্য দিয়ে দিচ্ছি। এটা বেশি ফোটাবো না, বেশি ঘুমাচ্ছি না। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এদিক গুড় এদিক গুড়। হ্যাঁ এখন করো, বন্ধ করে এটা ডিলিট করে দে। দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেল পার্শে মাছের রেসিপি। তো এবারে উপর দিয়ে একটু সরষের তেল ছড়িয়ে দেব, তারপর একটু ধনে পাতা, বাস রেডি হয়ে গেল আমার সর্ষে পার্শে রেসিপি। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।